নমস্কার, আমি ডক্টর পিএস নিয়োগী, অস্টিওপ্যাথি অ্যান্ড কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। আজ অনেক দূর থেকে নর্থ 24 পরগনা থেকে আমাদের কাছে এক পেশেন্ট এসেছেন। কী সমস্যা একটু ওনার মুখ থেকে শুনবো। ম্যাম, কী সমস্যা একটু আমাদের পেশেন্টদের বলুন। সমস্যা বলতে যে আমার এই লোয়ার ব্যাক একটা পেন ফিল হচ্ছে বেশ অনেক দিন ধরে, মানে ধরুন একটু নিচু হয়ে কিছু কাজ করতে গেলে বা একটু মানে স্টেপ যেগুলো উঁচু হয় সিঁড়ির সেগুলো ভাঙতে গেলেও না, মানে কোমরে একটা অসুবিধা হচ্ছে বা অনেকক্ষণ বসে থাকলে উঠতে গেলে একটা ব্যাক পেন হচ্ছে এবং কখনো কখনো সেই পেনটা আপনার এখান থেকে ছড়িয়ে আমার পায়ে নামছে। রাতের দিকে বেশি ফিল হচ্ছে, ঘুমাতে গেলে বেশ ঘুমও কম হচ্ছে, মানে অসুবিধা হচ্ছে রীতিমতো। যে মানে এই যে আমি এখন বসে আছি, একটা অস্বস্তি হচ্ছে আমার সারাক্ষণ। এই যে ঝুঁকতে গেলে একটু হেঁটে দেখুন, ঝুঁকতে গেলে কি ব্যথাটা লাগছে? হ্যাঁ, একটু এই ধরুন এই আমি যেখান থেকে নামবো বেশি প্রেসার দিতে পারবো না কিন্তু। হ্যাঁ, বা এই যে ধরুন এত খানিকক্ষণ বসেছিলাম, সোজা হতেই হচ্ছে, তখনই লাগছে। সোজা হতে গেলে আমার রীতিমতো একটা বেশ ভালো পেন হচ্ছে এখান থেকে, সেটা পরে বাড়ছে আস্তে আস্তে, পায়ের দিকে ছড়াচ্ছে। আচ্ছা, এটা কি আগে কোনো ডক্টর বা ওষুধ খেয়েছেন? ডক্টর থেকে কিছু কখনো কিছু করিনি এটার জন্য। কিন্তু একটু প্রবলেম হচ্ছে এখন বেশ ভালো মতোই। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওনার কিন্তু একটা লোয়ার ব্যাক পেন রয়েছে, যেটা পা দিয়ে নামছে। অ্যাসেস করে দেখবো কী সমস্যা হচ্ছে। ডেফিনেটলি এটা ওনার সায়াটিকা, যেটা আপনার প্রবলেম হচ্ছে, এই প্রবলেমটাকে আমরা সায়াটিকা বলি, যেটা পা দিয়ে নামছে। সায়াটিক নার্ভের একটা কম্প্রেশন হচ্ছে। এখন উনি এমআরআই করেননি, কিন্তু এমআরআই করলে ওনার L4 L5 S1-এ একটা ডিস্ক বাল্জ পাওয়া যাবে, যেটা অলরেডি আপনার সেকেন্ডারি ক্যানাল স্টেনোসিসের নার্ভটাকে কম্প্রেস করছে। হ্যাঁ, সায়াটিক নার্ভে, যার জন্য আপনার পা দিয়ে নামছে। আর এই হুট করে উঠতে গেলেই পারছেন না, কারণ সেখানে ডিস্কটা বাল্জ আউট হয়ে বাইরের দিকে বেরিয়ে আছে। হ্যাঁ, এটা মোটামুটি আমরা অ্যাসেস করে ট্রিটমেন্ট করতে পারবো। সঙ্গে থাকুন, আমরা ট্রিটমেন্ট করবো সায়াটিকার। আমরা প্রথমে অ্যাসেস করে দেখবো, বাই ম্যানুয়াল অ্যাসেসমেন্ট করে দেখবো লিম লেগদের কী অসুবিধা। হ্যাঁ, ওনার একটু রাইট সাইড শর্ট আছে, ইলিয়াম আছে, এটা হাই ইলিয়াম এখানে আছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। লেফটটা লং বেশি, রাইটটা শর্ট। রিল্যাক্স রাখুন ম্যাম। সঙ্গে ওনার যে মাসেলগুলো টাইট হয়ে আছে, গ্লুটস, প্যারাস্পাইনাল, আমরা সেগুলো রিলিজ করবো। আমরা প্রথমে কিন্তু ওনার যেটা হিপ মাসেলগুলো টাইট হয়ে আছে, পিরিফর্মিস, গ্লুটিয়াস মিডিয়াস, এগুলো সব রিলিজ করবো। ব্যথা লাগছে না তো খুব বেশি? না। এগুলো সব রিলিজ করে রাইট সাইডে ওনার কিন্তু সায়াটিকার ব্যথা, আমরা এদিকে হ্যামস্ট্রিং, অ্যাডাক্টার্স সব রিলিজ করব। এদিকে ইলিওটিবিয়াল ব্র্যান্ড, গ্লুটিয়াস মিডিয়াস, আমরা এগুলো সব ভালো করে হাইপার ভোল্ট দিয়ে আমরা রিলিজ করব। প্যারাস্পাইনাল মাসেল খুবই টাইট হয়ে আছে, এই জায়গাটা ব্যথা করে, তাই তো? এই জায়গাটা L4 L5 S1 লেভেলটা ইনফ্ল্যামড হয়ে আছে, সেই ইনফ্ল্যামেশনের জন্যেই ব্যথাগুলো বাড়ছে এত। অলরেডি ডিস্ক বাল্জ হয়ে নার্ভ কম্প্রেশন হচ্ছে, যার জন্যে থ্রু আউট পস্টেরিয়র চেইন ওনার ব্যথা। সায়াটিক নার্ভের যেটা কোর্স, সেই পুরো কোর্স ওনার ব্যথা। তবে অস্টিওপ্যাথি অ্যান্ড কাইরোপ্র্যাকটিকে কিন্তু খুব ভালো রেসপন্ড হয় এই সায়াটিকার ব্যথার জন্যে। দুটো সাইডেই আমরা বাইল্যাটারাল রিলিজ করে নেব। এটা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্ট করবো। এটা ভয় পাবেন না, একদম রিল্যাক্স রাখবেন শরীর, কিচ্ছু ভয় পাবেন। একটু এলবো ধরে থাকুন, এদিকে এই এলবো, এদিকে এটা, শরীর রিল্যাক্স রাখবেন। পা সামনে লুজ রাখবেন, না শরীর লুজ রাখলে ব্যথা লাগবে না। লম্বা শ্বাস নেবেন, নাকে শ্বাস নিন, মুখে ছেড়ে দিন। পারফেক্ট, ব্যথা লাগেনি তো? না। এক্সেলেন্ট। এবার ওদিকটা ঘুরে যান একইভাবে, পা লুজ রাখুন, শরীর লম্বা শ্বাস, মুখে ছেড়ে দিন। খুব সুন্দর, এক্সেলেন্ট। লুজ, খুব সুন্দর, রিল্যাক্স, পারফেক্ট। পারফেক্ট, ব্যথা লাগেনি তো কিছু? না। খুব সুন্দর। আমরা অ্যাডজাস্টমেন্টের পরে যেটা দেখলাম, সেটা হচ্ছে লেফট সাইডের ইলিয়ামের একটু টিল্ট আছে, একটু পোস্টেরিয়র টিল্ট আছে। আমরা ওটাকে কিন্তু একটু অ্যাডজাস্ট করবো। আমরা
রিল্যাক্স থাকবেন, কোনো অসুবিধা নেই। এই অ্যাডজাস্টমেন্টটাকে আমরা শিকাগো অ্যাডজাস্টমেন্ট বলি। একটু আপনাকে সাইডে পাশ ফেরো না, আপনি এই পাশ ফেরো, আমরা আপনাকে টেনে আনবো দুটো সাইড, আমি টানবো, হ্যাঁ আপনি আসবেন না। এটা এদিকে করে আমি এটাকে টেনে আনবো, আবার ওদিকটাকেও টেনে আনবো যাতে আপনি একটু বেঁকে যান। এটাকে একটু এভাবে বেঁকে, পারফেক্ট। মাথা আছে তো ঠিক থাকে এখানে, দুটো হাতকে এভাবে ধরে নিন, রিল্যাক্স রাখবেন, লম্বা শ্বাস, ছেড়ে দিন। পারফেক্ট, ছেড়ে দিন। ঠিক আছে, হেল্প না, একদম হেল্প না, রিল্যাক্স। পা ছেড়ে দিন, পাটা ছেড়ে দিন আমার ওপর, হ্যাঁ ভয় না, একদম ভয় না, ভয় পেলে ব্যথা লাগবে। লুজ রাখুন শরীর, একটু ইন্টারনাল রোটেশন, ছেড়ে দিন, ছেড়ে দিন, পা ছেড়ে দিন, লুজ রাখতে হবে, রিল্যাক্স, নিঃশ্বাস নিন নাকে, ছেড়ে দিন, পারফেক্ট, ছেড়ে দিন, লুজ রাখুন পা, ছেড়ে দিন, পাটা ছাড়ুন, কোনো ভয় নেই। ধরে থাকলে ব্যথা লাগবে, ধরে থাকলে ব্যথা লাগবে। এটা কিন্তু সুন্দর একটা প্যাসিভ লাম্বার আর স্যাক্রাল লিগামেন্টে রিলিজ হয়। ম্যাম ছাড়তে হবে আরও, নিঃশ্বাস নিন, নিঃশ্বাস নিন, ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই। প্যাসিভ থাকতে হবে, নিজে ভয় পেলে হবে না। পারফেক্ট, ঠিক হচ্ছে। আপনি শুধু আপনার নিঃশ্বাসে ফোকাস করুন, পারফেক্ট, পারফেক্ট। এতে এসআই জয়েন্টের সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট হয়, আর স্যাক্রোটিউবারাস আর ইলিওলাম্বার লিগামেন্ট কিন্তু প্যাসিভলি খুব সুন্দর রিলিজ হয়ে যায়। থ্যাংক ইউ, ছেড়ে দিন, আমি নামাবো, আপনি হেল্প করবেন না। পারফেক্ট। আর অনলি আমাদের একটু ড্রপ টেবিল অ্যাডজাস্ট করবো যাতে স্যাক্রামটা সেট হয়ে যায়। ম্যাম শব্দ হবে, কোনো ব্যথা লাগবে না, শরীর শক্ত করবেন না। নিঃশ্বাস নিন নাকে, মুখ খুলে ছেড়ে দিন। ব্যথা লেগেছে? লাগবে না, এই বেডটা শব্দ করে কিন্তু ব্যথা লাগে না। পারফেক্ট, ব্যথা লাগেনি তো? না, লাগবে না, চিন্তা নেই। সুন্দর, যেটা আমরা দেখেছিলাম আগে রাইট সাইড শর্ট ছিল, এখন কিন্তু দুটোই সুন্দর ইকুয়াল হয়ে গেছে। তাহলে এই যে দেখছেন অস্টিওপ্যাথি বা কায়োপ্র্যাকটিক এরকম ইনস্ট্যান্ট রিলিফ পাচ্ছেন, তাহলে আমাদের যারা দর্শক বন্ধু যারা দেখছেন তাদের জন্য কোনো মেসেজ দিতে চাইবেন? অবশ্যই দিতে চাইবো। সেটা হচ্ছে যে যারা এরকম ধরনের নেক পেন বা শোল্ডার পেন, এরকম কোনো পেইনে ভুক্তভোগী, অনেক দিন ধরে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করছেন কিন্তু সেরকম কিছু কাজ হচ্ছে না, তাদেরকে বলবো যে এই ট্রিটমেন্টটা অবশ্যই নিন। তো যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তারা অবশ্যই এটার একটা লং টার্ম এফেক্ট পাবেন বলে মনে করি। সো প্লিজ আপনারা ওই ট্রিটমেন্টটা নিন, আমি বলছি ডেফিনেটলি কাজে দেবে। থ্যাংক ইউ সো মাচ। তারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, অস্টিওপ্যাথি কায়োপ্র্যাকটিক কিন্তু এরকমই কোনো নর্মাল ম্যাসাজ নয়, এটা কিন্তু একটা সায়েন্টিফিক ওয়েতে আমরা ট্রিটমেন্ট করি। এই প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা মাসেল, লিগামেন্ট ধরে ধরে আপনার কিন্তু ট্রিটমেন্ট করি, যার রেজাল্ট কিন্তু ম্যাম আপনাদের সামনে বলছেন। ভালো থাকবেন।